হ্যালো ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে সাবস্ক্রাইব বাটন দাবেন, পাশে যে ঘন্টাটা ছোট্ট দাবিয়ে দেবেন। সো যখন আমি নতুন কিছু ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান যাবে। তো আজকে মেন টপিক, আপনি যদি আপনার বন্ধুর ফোনে গ্যালারি বা ফাইল ম্যানেজার অফ করা থাকে, সো আপনি কীভাবে আপনার বন্ধুর গ্যালারি যে ফটোগুলো আছে ওগুলো কীভাবে দেখবেন। সো আপনাকে প্রথম ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর এটা নেট অফ থাকলেও হবে। ওপেন করার পর আপনি সার্চ দিবেন ফাইল ডট 3টে স্ল্যাশ দেবেন, দিয়ে এসডি কার্ড লিখে সার্চ দিবেন। দেওয়ার পর এখানে আপনার বন্ধুর পুরো ফাইল ম্যানেজার খুলে যাবে, ওপেন হয়ে যাবে। সো আপনি এখান থেকে প্রত্যেকটা ফাইলে গিয়ে যেসব ফাইলে পিকচার আছে আর কি দেখতে পারবেন। সো আমাকে তোমার একটা পিকচার দেখাচ্ছি, দেখে নাও। পিকচারটা চলে এসছে। সো আপনি দেখতে পারেন আমার গ্যালারি পুরো লক হয়ে আছে, ফাইল ম্যানেজারও লক হয়ে আছে। দেখে নাও, ফাইল ম্যানেজারও অফ হয়ে আছে। আপনি এখান থেকে পুরো আপনার বন্ধুর পুরো যত সব ফটো আছে এখান থেকে দেখতে পারবেন। দেখছেন, ফটো চলে এসছে। সো আপনি এভাবে দেখতে পারেন। থ্যাংক ইউ। ভিডিওটি ভালো লাগবে লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।